তুমি কি জানো আমি আজ গাছ থেকে ফল চুরি করেছিলাম? তুমি কি জানো না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের সম্পদ নেই সে ভুল কাজ করে। তুমি যদি সত্যি ক্ষুধার্ত হও তুমি ফল চাইতে পারতে। আমি তো এটা ভাবিনি। আসো আমরা গাছের মালিকের কাছে গিয়ে ক্ষমা চাই, তিনি যদি অনুমতি দেন তাহলে তুমি ফল খেতে পারবে। তুমি ঠিক বলেছ মিঠু, আমি আজ অনেক খুশি। ভালো কাজের পুরস্কার সবসময় মিষ্টি হয়। হাসো আর সৎ পথে থাকো। এরপর টুটু আর মিটু গাছের মালিকের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়।